এবার মাঝে মাঝে চাপ দিকে যাও, আগে আগে তৈরি টেনে দিচ্ছে। এনে চটান দেখে না, এটা বড় আছে, কম্পান আছে। ডবল জালে মাছ লাগলে ছোটা মুশকিল। খায় কত বছর পরে এই 6টা না 7টা আমি দেখতে পাবো। এখানে না ওখানে আরেকটা পাওয়া গেল। এই পর্যন্ত 9-10টা হয়ে গেল, 9টা হয়েছে এই পর্যন্ত। দেখুন, এবার সাধু বাবার দর্শন করুন একটু। এই আমাদের সাধু বাবা আমাদের এগিয়ে নিয়ে আসা। দুটো নৌকোর জাল জড়িয়ে গেছিল, ছাড়ানো। ইলিশ মাছ ছাড়ানো হচ্ছে, কড়াই ধোয়া হচ্ছে, এখানেই ভেজে খাওয়া হবে। এইখানেই ধরা হলো, এইখানেই ভেজে খাওয়া হবে। এখন আমরা ধুলিয়ানের গঙ্গায়। একদিন থাকতে পারবো, দারুণ অভিজ্ঞতা। এই যে রঞ্জনদা মাছ ভাজছে, ইলিশ মাছ সদ্য ধরে নিয়ে এসছে। এই যে দাদা হাতে ধরে রেখেছে ইলিশ মাছ, হলুদ মশলা দিয়ে মাখানো। এক্ষুনি ভাজা হয়ে গেলে গরম গরম খাওয়া। এই নদীর পাড়ে বসে খাওয়ার নয়। রঞ্জনদা মাছ ভাজুন মনোযোগ দিয়ে, ফাইন হয়ে যাবে। এই দেখুন, আমরা একটু নদীর দিকে যাই। নদীর দিকে দেখুন, সূর্য অস্ত যাওয়ার সময় হলো। এখন জাল টাল সারিয়ে নেওয়া হচ্ছে, গুছিয়ে নেওয়া হচ্ছে, আবার মাছ ধরতে বেরোনো হবে।